রাখাল বালক এলো বহু দিন বাদে। বেশ মাথা চারা দিয়েছে এই বছরে। ও এলো ধুনোর গন্ধ নিয়ে। শেষবার যখন চলে গেছিল কথা দিয়েছিল, ঋণ শোধ করে দেবে বলেছিল পুরোপুরি। আমি ওকে শৈশব দিয়েছিলাম খানিকটা। রঙিন ঘুড়ি, গরমে পড়ার ফিনফিনে ঝাবলা, কাগজের হাওয়াই যান, আর ওর সেই পছন্দের গুড়ের মুরগি। বড় বড় চোখ আর অবোধ মুখ নেড়ে বলেছিল, শুধিয়ে দেব, সব শুধিয়ে দেব। আমি মুখ বেঁকিয়ে বলেছিলাম, যা তুই, মেলা ঝামেলা পাকাস না। কাজ করে করে কুল পাই না, উনি এলেন বড়, শোধ দেবেন। রাখাল বালক এবার আবদার করে বলে, চলো না এক্কা দোক্কা খেলি। চলো না, চলোই না। আমি বলি, আলপনা আঁকছি, দেখছিস না? বালক বলে, তাই তো, কি সুন্দর হচ্ছে। আমি আঁকি একটা। আমি বলি, একদম না, দূরে বসে থাক চুপটি করে। ও বলে, তালপাতার হাওয়া দিয়ে দিয়ে শুকিয়ে দেব। আমি বলি, একদম না, দূরে থাকো। এবার ওকে রেখেছি কঞ্চি বাঁশের বেড়ার ওপারে। বড্ড চঞ্চল হয়েছে। পুষ্পান্ন রেঁধেছিলাম, তাই দুটো দিয়ে বসিয়ে রাখলাম। বললাম, ফুঁদিয়ে দিয়ে খাবি, গরম খুব। আমি একটা করে কলকা আঁকি আর দেখি রসিয়ে রসিয়ে খাচ্ছে। আর দুটো করে চাল মেঝেতে দিচ্ছে পিঁপড়ের জন্য। সব দেখে শুনে পাশের বাড়ির কদম গাছ হাওয়ায় দুলতে দুলতে গম্ভীর গলায় বলে উঠল, ওকে একটু শাসন করো, ও পাড়ায় ঢুকেই চুরি করেছে। আমি তাকালাম অবাক হয়ে, কি চুরি করেছে? কদম গাছ বলল, ও ওর বাড়ির থেকে ক্ষণিকের আনন্দ চুরি করেছে। আমি খুব রেগে গিয়ে চোখ পাকিয়ে শুধলাম, তুই চুরি করেছিস? ও ঘাড় নেড়ে বলে, না, করিনি। আমি বললাম, আবার মিথ্যে কথা, তুই শুধরবি না? থাক এবার কঞ্চিবাসের বেড়ার ওপারে চিরকালের জন্য। রাখাল বালক বিস্ফারিত চোখে তাকায়, বলে, আমি চুরি করিনি, সত্যি করিনি গো। আমি বললাম, তোকে যে সেবার অনাবিল আনন্দের উৎস বাতলে দিলাম, তারপরেও তুই ক্ষণিকের আনন্দের পেছনে ছুটলি? রাখাল বালক দু হাত তুলে দেখিয়ে বলল আমায়, আমার কাছে কিচ্ছু নেই গো। আমি বললাম, কোথায় হারালি অনাবিল আনন্দ? রাখাল বালক বলল, হ্যাঁ, তুমি তো মুখে মুখে বলে দিয়েছিলে রাস্তাটা, কিন্তু আমি যে পথ হারিয়ে ফেললাম। তারপর উল্টো রাগ দেখিয়ে বলে, তুমি কি আমাকে মানচিত্র এঁকে দিয়েছিলে? সারাদিন তো বসে কত কি আঁকো, কলকা, ফুল, পাতা, লতা, আমাকে কি মানচিত্র এঁকে দিয়েছিলে? আমি বললাম, আমার দায়? ও ঠোঁট ফুলিয়ে বলে, তোমার না তো কার দায়? আমি বললাম, নাটক করবি না রাখাল, সোজা পথে চলা শেখ, নয়তো থাক তুই কঞ্চিবাসের বেড়ার ওপারে চিরকাল।